হে গাইজ আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আবারও চলে এসেছি আয়শা ইলেকট্রনিক্স, বগাবাড়ি বাস স্ট্যান্ড, বাইপেল, আশুলিয়া, সাভার, ঢাকায়। এখানে আছে মার্সেলের বিভিন্ন ধরনের ইলেকট্রনিক্স প্রোডাক্টের কালেকশন। তো গাইজ, আপনারা এর আগে 223 লিটারের ফ্রিজের কালেকশন দেখেছিলেন এবং সেটা ছিল ডিপটা ড্রয়ার ছাড়া। তো আজকে আমি ডিপে যারা ড্রয়ার সহ নিতে চান তাদের জন্য একটা স্পেশাল ফ্রিজ দেখাবো। আর ভিডিওতে আমাকে সম্পূর্ণভাবে হেল্প করবে ফরিদ ভাই। ফরিদ ভাই, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাইয়া? জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। 223 লিটারের এর আগে যে ভিডিওটা দেখিয়েছিলেন সেখানে ছিল ড্রয়ার সিস্টেম, ড্রয়ার ছাড়া। এটা হচ্ছে এখন যেটা নিয়ে আসছে সেটা হচ্ছে ড্রয়ার সিস্টেম। হ্যাঁ হ্যাঁ, আপনার নিচে ডিপ, উপরে নরমাল, এবং এটা আপনার লাগে ডিপ নরমাল সমান সমান বলতে চলে, 50-50। জি জি, সামান্য একটু ছোটো বড় হয় আর কি। যেমন এটা আপনার পুরোটাই নরমাল, এটা হচ্ছে সবজি বক্স, এবং এগুলো হচ্ছে ডিপ ড্রয়ার। যেমন আগে আমাদের কাস্টমার ভয় পাইতো যে ড্রয়ার ভেঙে যাবে, ড্রয়ার সিস্টেম ফ্রিজ নেওয়া রিস্ক। এখন কিন্তু সেই সিস্টেম নাই আমাদের মার্সেলে। আপনার ফ্রিজটা আপনি ড্রয়ার খুলে রাখতে পারবেন, সেলফ খুলে রাখতে পারবেন। দেখা গেছে বড় জিনিস রাখলো, সেক্ষেত্রে এই সেলফটা খুলে পুরোটাই একটা বানিয়ে নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, পুরোটাই ভাবে রাখা যাবে। আর চাইলে যদি এটা দিয়ে নেয় তাহলে হচ্ছে যে আপনার ড্রয়ার ছাড়াও চাইলে ইউজ করা যাবে। এগুলো আপনার ড্রয়ার অনেক হেভি ড্রয়ার, এগুলো তিনটা ড্রয়ার। একটু যেমন আপনার ড্রয়ার ফাইটে যাওয়ার ভয় ছিল এক সময়, এখন ড্রয়ার ফাটবে না। গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তিনটা সেলফ নাকি? জি, তিনটা সেলফ, 1 2 3, এবং উপরেও তিনটা। ড্রয়ারগুলো ছাড়াও আপনারা চাইলে ইউজ করতে পারবেন ইজিলি। যেমন আমরা আগে ড্রয়ার ফাইটে যাওয়ার ভয় ছিল, কাস্টমার মনে করতো যে ড্রয়ার ফাইটে যাবে। এটা কিন্তু মুলাম প্লাস্টিক এবং ফুড গ্রেড প্লাস্টিক, এটা কখনো ভাঙার ভয় নাই। ঠিক আছে, এটা কখনো ভাঙবে না। রাব ইউজ করতে পারবেন, যেভাবে ইচ্ছা সেভাবে ইউজ করতে পারবেন, কখনো আপনার ড্রয়ার ভাঙতে পারবেন না। চমৎকার, এই ড্রয়ারগুলো কখনোই ভাঙবে না। আর এটার গ্যাস কিটটা একটু আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছি। এই যে গ্যাস কিটটা দেখতে পাচ্ছেন, গ্যাস কিটটা কি ফিক্সড ভাই নাকি? জি না, ঠিক গ্যাস কিট খুলে ওয়াশ করতে পারবেন। দেখা গেছে অনেক সময় আমাদের বাসা বাড়িতে রান্না করা অবস্থায় হাতে হলুদ মরিচ থাকে, সেক্ষেত্রে এই জিনিসটা আঠা হয়ে যায়, আঠা হয়ে এটা শক্ত হয়ে যায়, সেক্ষেত্রে আপনার এই দরজা লাগে না। এই জন্য আমাদের মার্সেল ফ্রিজে, একমাত্র মার্সেল বাংলাদেশের ভিতরে মার্সেল ফ্রিজে আপনার এই গ্যাস কিট খুলে ওয়াশ করার সিস্টেম আছে। এটা আপনার ব্যাকটেরিয়া মুক্ত, কখনো আপনার খাবার গন্ধ হবে না। আপনার এখানে যে ড্রয়ারগুলো আছে, এখানে যে প্লাস্টিকটা ইউজ করা আছে, এটা কি ফুড গ্রেড প্লাস্টিক? জি জি, ফুড গ্রেড প্লাস্টিক, খাবারের গন্ধ হবে না? না। আর এখানে নর্মালে আমি একটু দেখাচ্ছি, একটু বলুন ভাই এটা সম্পর্কে। এটা হচ্ছে নর্মালে আপনার যেমন ডিমের খাসি আছে, আইসক্রিম আছে, এগুলো আপনার পকেট আছে, যেমন বাচ্চাদের দুধ রাখা যাবে এবং জুস আইটেম রাখা যাবে। এখানে একটা লাইট দেখতে পাচ্ছি, থার্মোস্টার লাইট। আর কমানো সিস্টেম, এটা হচ্ছে আপনার লাইটের সুইচ। গাইজ, একটা বিষয় একটু দেখাতে চাচ্ছি, এখানে দেখুন, এটার মধ্যে আবার কি ভাই? এটা হচ্ছে আপনার যেমন আপনারা একটা জিনিস রাখছেন, সেই জিনিসটার ভিতরে আপনার ঠান্ডাটা বাতাসটা কম লাগাবেন, সেক্ষেত্রে এইদিকে লক করে দিয়ে রাখতে পারবেন, অক্সিজেনও ঢুকতে পারবেন ড্রয়ারের ভিতরে। মানে এটা হাইও করা যাবে, লো করা যাবে, বা মিডিয়াম রাখা যাবে। হ্যাঁ, আর এখানে সেলফগুলো এই যে উপর নিচ করা যাবে। হ্যাঁ জি, ওকে। এখানে যে কালারটা আছে ড্রয়ার সিস্টেম 223 লিটার, দুইটা কালার হবে বর্তমানে। এটার মধ্যে আরও একটা কালার আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এই কালারটা। আপনারা চাইলে যে কোনো কালারটা চয়েস করতে পারেন। এটাও ড্রয়ার সিস্টেম। আর এটার যে স্ট্যান্ডটা আছে, স্ট্যান্ডটা ফিক্স নাকি বা এটা মুভ করা যাবে? এটা স্ট্যান্ড মুভ করা যাবে, খোলা যাবে না? জি জি, স্ট্যান্ড, এটা হচ্ছে স্ট্যান্ড, এটা হচ্ছে ফ্রিজের বডি। আপনি ফ্রিজ স্ট্যান্ড ছাড়াও রাখতে পারবেন। এবং এটা আপনার গ্লাস প্রোটেক্টর, এবং আপনার 12 বছর কম্প্রেসারের গ্যারান্টি, 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আপনার বাংলাদেশ যেখানেই থাকুক কাস্টমার বাসার থেকে হোম সার্ভিস পাবে। কম্প্রেসারের পিছনে যে আছে প্রোটেকশন আছে, মানে কম্প্রেসার অনেক সময় খালি থাকে, ইঁদুর টিঁদুর ঢুকে, যেমন ইঁদুর পোকামাকড় ঢুকে। এখন সেই সিস্টেম নাই আমাদের মার্সেল ফ্রিজে, আপনার পুরাটাই ফিক্সড, কোনো ফাঁকা থাকবে না। জি। আপনাদের শোরুম অ্যাড্রেসটা একটু আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে আপনার বাইপেল, বগাবাড়ি বাস স্ট্যান্ড, আশুলিয়া, সাভার, ঢাকা। আয়শা ইলেকট্রনিক্স। আমাদের ভিউয়ার্সদের উদ্দেশ্যে কিছু বলবেন? জি, আপনারা ভিডিওর মাধ্যমে যারা আসবে এদের জন্য আমাদের পাইকারি সেল যেভাবে আমরা যেভাবে দিই সেই ডিসকাউন্ট দিয়ে দিই ইনশাআল্লাহ। ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন। জি জি। তো ভিউয়ার্স, আপনারা যদি 223 লিটারের ড্রয়ার সিস্টেম ফ্রিজ ক্রয় করতে চান তাহলে চলে আসতে পারেন আয়শা ইলেকট্রনিক্স,
বগাবাড়ি বাস স্ট্যান্ড আশুলিয়া সাভার ঢাকা। এখানে মার্সেলের 223 লিটারের ড্রয়ার সিস্টেম ফ্রিজ এবং ড্রয়ার ছাড়াও ফ্রিজ সহ অন্যান্য অনেক ধরনের ইলেকট্রনিক্স প্রোডাক্ট পেয়ে যাবেন। আশা করি ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্টস করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে যদি আপনি ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিতে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।